Hey guys, Assalamualaikum. This is Alavin from Food Adventure BD. Welcome back our new another video. আর আজকে আমরা আছি কালিয়াকুর বাইকার 360 ডিগ্রি ক্যাফে। আর এটা হচ্ছে এক্স্যাক্টলি লোকেশন কোথায় এটা? মানে সামনে পাগলাবাড়ির মেলা। আর এখানে একটা বিলের মতো আছে, বিলের নাম কি? কুয়াডাঙ্গা বিল। আর লোকেশনটা আসলে সুন্দর, আর আশেপাশে প্রচুর পরিমাণ বাইক দেখা যাচ্ছে। যারা বাইকার আছে তারা এই জায়গায় আসে, বিকেল আড্ডা দেয়। এবং মানে কিছুদিন যাবত নতুন একটা ক্যাফে হয়েছে এবং আশেপাশে অনেকগুলো হচ্ছে। গাইস দীর্ঘ মোটামুটি 40 মিনিট অপেক্ষা করার পর আসছে এই যে ফ্রেঞ্চ ফ্রাই আর এই চিকেন ফ্রাই আর ফুচকা অর্ডার দিয়েছিলাম, আল্লাহ জানে এটা কতক্ষণ লাগে। সো এই জায়গায় আসলে আমরা জানি জলকুটির এবং ক্যাফে যেগুলো আছে নদীর পাড়ে হয় এবং বিলের পাড়ে হয়, ওগুলো খাবার দাবার আহমারি কিছুই থাকে না, পরিবেশটা জাস্ট একটা ফোকাসে আসে। তো এখানে ঘোরার জন্য বসে থাকার জন্য জাস্ট অসাম, কিন্তু খাবার দাবার আসলে এটা 70 টাকা দাম, ঠিক আছে। সাইজটা আসলে লিটারেলি অনেক ছোট। আর এখানে ফ্রেঞ্চ ফ্রাই এরকম নরম হয় এবং লেড়িয়ে পরে আমি আসলে আগে দেখি নাই, তো খেয়ে দেখি। ফ্রেঞ্চ ফ্রাই ভাজার পর অনেক শক্ত হয়, মানে স্টিকের মতো হয়, কিন্তু এটা আসলে অনেক নরম এবং পুতিয়ে গেছে এক প্রকার। তো আমি বাসায় যে ফ্রেঞ্চ ফ্রাই বানাই এটা তার থেকে বাজে, এর থেকে আমি ভালো বানাই। তো এটা আসলে আলু সিদ্ধর সাথে হালকা কি বলবো ময়দা দিয়ে বাচ্ছে, সো ওইটা আসলে খাওয়ার কিছুই নাই। আর এটার দাম 70 টাকা, প্রাইসটা অনেক বেশি মনে হয়েছে আমার কাছে। তো আর এই জায়গায় আসলে হাতে প্রচুর পরিমাণ সময় নিয়ে আসবেন, কারণ খাবার দাবার অর্ডার করার পর কমসে কম আপনার 40 মিনিট অপেক্ষা করতে হবে। তো এখানে সস দিয়েছে কাপের ভিতর, এই সসটা দেওয়ার তো কোনো মানে হয় না, তো এটা রেখে দিই এই জায়গায়। আমি যেদিক নিয়ে আসো জি, মানে মোটামুটি একটু হার্ড আর কি, সো খেয়ে দেখি। অ্যাকচুয়াল যে চিকেন ফ্রাইটা খাই ওই রকমই, কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে মনে হয়। আগে এটা মেক করে রাখছিল, এখন মনে হয় মাইক্রো ওভেনে গরম করে দিয়েছে। আর এদের যে মানে পরিবেশনার যে সিস্টেমটা আছে এটা মানে ভালো লাগে নাই, মানে যে টেবিল ধরে ওই টেবিল একবারে শেষ করতে হবে, এক টেবিল রেখে আরেক টেবিলে যায়, এটা আসলে মানে এটা ওনাদের আসলে বুঝতে মানে ঠিক করার জন্য রিকোয়েস্ট করবো। আর বুঝতে সমস্যা, নতুন হয়েছে তো কয়দিন হয় না মোটামুটি 1 মাস হয় না এখনো। তো মানে ওনাদের অনেক কিছু শিখতে হবে, তো আস্তে আস্তে ইমপ্রুভ করবে আর কি। মাংসটা আরেকটু জুসি হলে ভালো হতো আর কি। তো আমরা ফুচকা অর্ডার দিয়েছিলাম, এখন আসে নাই, দেখি কতক্ষণ লাগে। তো গাইস আরেকটা জিনিস হচ্ছে, এটার ভিতরে যে মাংসটা আছে এটা আসলে মানে ডিপলি ফ্রাই করে নাই, এটা হাই হিটে মানে অল্প সময়ে ফ্রাই করছে, এটা আসলে ডিপলি অনেকক্ষণ ফ্রাই করলে ভালো হতো আর কি। তো সেই কারণে ভাই ফুচকা, তো এই যে ফুচকা চলে আসছে। তো ফুচকাটা একটু পরে ট্রাই করি, আগে এটা বলি। সো এই কারণে এটা আসলে একটু আর কি ভিতরে আর কি হার্ড রয়েছে এবং একটু মানে একটু কাঁচা কাঁচা গন্ধ আসছে, ব্রয়লার মুরগির যে গন্ধ আসছে, এটা আসলে মানে আরেকটু আস্তে আস্তে কুক করতে হবে, কারণ চিকেন ফ্রাই অনেকক্ষণ। আর এটা হচ্ছে ফুচকা। ভাই ফুচকার দাম কত? ফুচকার দাম কত বললো? 80 টাকা আছে, এভারেজে 12টার মতো আছে। এদের কারণে দেখি টকটা একটু দেখি, টকটা দেখি মনে ভালো ভালো মনে হচ্ছে আর কি, একটু টক নেই। ওই না পাওয়ার মধ্যে ভালো আছে না, এই ফুচকাটা হচ্ছে ওই রকম, মানে না পাওয়ার মধ্যে ভালো। তো এগুলো না খেয়ে ফুচকাটা ট্রাই করবেন। ফুচকাটা হ্যাঁ মোটামুটি ভালো, টকটা মোটামুটি ভালো, যেটা ভালো সেটা ভালো বলতে হয়। ফুচকা আমার আরেকটা সো গাইস ফুচকাটা মোটামুটি ভালো লাগছে আমার পার্সোনালি। তো খাওয়া দাওয়া শেষ, ওভারঅল যদি সব কিছু বলতে বলেন, নতুন হয়েছে, ডেকোরেশন খুবই সুন্দর, ওই জায়গায় আপনার শিশুদের খেলার জায়গা আছে,
কিন্তু ঘটনা হচ্ছে কিছু সমস্যা আছে, যারা ওয়েটার আছে এরা একটু বুঝতে সমস্যা, এবং এক টেবিল সার্ভ না করতে আরেক টেবিল সার্ভ করে, মানে আস্তে আস্তে করতে হবে তাদের কাজ। আর খাবার দাবারের যে বিষয়গুলো, মানে যে শেপ আছে ওনারা ইমপ্রুভ করতে হবে বা অন্য শেপ আনতে হবে। চিকেন ফ্রাই এবং ফ্রেঞ্চ ফ্রাই যেগুলো আছে এগুলো আরও মানে কী বলবো, রান্না তো একটা যত্ন, এটা যত্ন নিয়ে করতে হবে। কিন্তু ফুচকাটা ভালো ছিল। সো এই হচ্ছে রিভিউ, আপনারা আসবেন, মানে খান আর না খান, রাস্তার যে ভিউ এবং আশেপাশের যে ভিউ, এটা দেখে পেট ভরে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এবং কালিয়াকুরবাসী যারা আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন ভালো লাগলে। তো আজকে এই পর্যন্তই।